সূর্যের আবার শব্দ, নিশ্চয়ই ভিডিও টাইটেল দেখে ভীষণ অবাক হয়েছেন। অবাক হবারই কথা, কয়েক বছর আগেও মানুষ জানতো না সূর্যের শব্দ আছে, আর সে শব্দ মানুষ শুনতেও পাবে। তবে আধুনিক বিজ্ঞানের কল্যাণে সে অসম্ভব সম্ভবে পরিণত হয়েছে। আমরা সূর্যের প্রকৃত শব্দ শুনতে পেয়েছি। যাদের আসলে মহাকাশের শব্দ, কম্পন ইত্যাদি নিয়ে তেমন কোনো ধারণা নেই, তারা হয়তো আনন্দিত হলেও যারা মহাকাশ নিয়ে সামান্য ধারণা রাখেন তারা প্রথমেই প্রশ্ন করবেন, মহাকাশে তো কোনো মাধ্যম নেই, শব্দ শোনার কথা না, তাহলে কিভাবে নাসা সূর্যের শব্দ রেকর্ড করলো? আগে চলুন আমরা সূর্যের শব্দ শুনে নেই, পরে আলোচনা করব। শুনলেন তো কি ভয়ানক গাহিন করা শব্দ। সূর্যের এই শব্দ আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন অবশ্যই। আমরা বইতে পড়েছি শব্দ মানে কম্পন। শব্দ আমাদের কানে পৌঁছাতে হলে কিছু মাধ্যমের প্রয়োজন হয়। পৃথিবীতে পানি, বায়ু ইত্যাদি মাধ্যমে শব্দ আমাদের কানে পৌঁছায়। মহাশূন্যে এরকম কোনো মাধ্যম নেই। বন্ধুরা, তাহলে কিভাবে সম্ভব হলো সূর্যের শব্দ গ্রহণ করা? আর এখানেই আধুনিক বিজ্ঞানের চমক। বন্ধুরা, চলুন বিস্তারিত জানি। আমরা অনেকেই হয়তো জানি না শব্দ ইলেকট্রোম্যাগনেটিক কম্পনের আকারে বিদ্যমান থাকতে পারে, যা একই তরঙ্গ দৈর্ঘ্যে স্পন্দিত হয়। সূর্যের শব্দ শোনার জন্য নাসা যা করেছিল তা হলো একটি বিশেষ যন্ত্রের ডিজাইন করেছিল, যা ইলেকট্রোম্যাগনেটিক কম্পন রেকর্ড করতে পারে এবং মানুষ শুনতে পারে এমন শব্দে রূপান্তরিত করে। এখন আপনি যা শুনতে পাচ্ছেন তা একদম সূর্যের অরিজিনাল বা আসল শব্দ। একটু ব্যাখ্যা করে বলি, বিজ্ঞানীরা সোলার এবং হোলিওস্ফেরিক অবজারভেটরি বা সোহো নামক মহাকাশযানের ড্রপলের গ্রাফ নামক বিশেষ যন্ত্র ব্যবহার করে সূর্যের পরিবর্তনশীল এই আলোক তরঙ্গ পরিমাপ করে। পরিমাপ করা আলোক তরঙ্গ কম্পিউটার দ্বারা শব্দ তরঙ্গে রূপান্তরিত করা হয়। বলে রাখি, সোহো কিন্তু নাসা এবং ইসা অর্থাৎ ইউরোপিয়ান স্পেস এজেন্সি এর মধ্যে আন্তর্জাতিক কর্পোরেশনের একটি প্রজেক্ট। তাহলে শ্রোতাবৃন্দ, বুঝতেই পারছেন পুরোটাই হলো আধুনিক বিজ্ঞানের প্রয়োগ। বিজ্ঞান আজ এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে আমরা আগে যা চিন্তা করতে পারতাম না এমন শব্দ বা জিনিস শুনতেও পাচ্ছি, দেখতেও পাচ্ছি। সূর্যের শব্দ শোনা তেমনই একটি জিনিস। মহাকাশ ও বিজ্ঞান বিষয়ক এরকম ভিডিওর জন্য ইউর সায়েন্টিফিক জার্নি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।